নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা ক্লাস 7-এর লেসন 1 দি বুক অফ নেচার বা প্রকৃতির বইটা আমরা পড়ব। এটি একটি প্রবন্ধ বা আত্মজীবনী। এটির লেখক হলেন জওহরলাল নেহেরু। প্রথমেই আমরা তার সম্পর্কে কিছু কথা জেনে নিই। চলো শুরু করা যাক। Pandit Jawaharlal Nehru was a great freedom fighter and the first Prime Minister of independent India. পণ্ডিত জওহরলাল নেহেরু ছিলেন একজন মহান স্বাধীনতা সংগ্রামী এবং স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী। হি ওয়াজ ভেরি গুড রাইটার অ্যাজ ওয়েল। তিনি একজন ভালো লেখকও ছিলেন। The Discovery of India, Glimpses of World History and Autobiography are some of his noted works. The Discovery of India, Glimpses of World History এবং Autobiography তার উল্লেখযোগ্য কাজগুলির মধ্যে কয়েকটি। During the late 1920s, he wrote a series of letters to his young daughter, Indira, to share his ideas, থটস অ্যান্ড নলেজ উইথ হার। 1920-র দশকের শেষের দিকে তিনি তার ছোট্ট মেয়ে ইন্দিরাকে পরপর অনেকগুলি চিঠি লিখেছিলেন, যার সঙ্গে তিনি নিজের ধারণা, চিন্তাভাবনা, জ্ঞানগুলি ভাগ করে নেওয়ার জন্য। These letters were later compiled into a book titled Letters from a Father to His Daughter. পরবর্তীকালে এই চিঠিগুলিকে সংকলিত করে লেটার্স ফ্রম এ ফাদার টু হিজ ডটার নামক একটি বই প্রকাশিত হয়। দি প্রেজেন্ট টেক্সট ইজ অ্যান এক্সেপ্ট ফ্রম দ্য বুক। বর্তমান পাঠ্যটি সেই বই থেকে উদ্ধৃত করা হয়েছে। তাহলে আমরা এই বুক অফ নেচার যেটা পড়ব সেটি কিন্তু আসলে একটি চিঠি। ওকে, এবার আমরা প্রথমেই ইউনিট 1-এ চলে যাই। Unit 1. When you and I are together, you often ask me questions about the many things. যখন তুমি আর আমি একসঙ্গে থাকি, তুমি প্রায়শই বিভিন্ন জিনিস নিয়ে আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করো। অ্যান্ড আই ট্রাই টু আনসার দেম, এবং আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। Now that you are at Mussoorie and I am in Allahabad, we cannot have these talks. এখন বর্তমানে তুমি মুসৌরিতে আর আমি এলাহাবাদে, তাই এখন আমরা আর কথা বলতে পারি না। I am therefore going to write to you from time to time short accounts of the story of our earth and the many countries, great and small, into which it is divided. I am therefore going to write to you from time to time short accounts of the story of our earth. কি বলছে? তাই আমি সময় সময়ে তোমাকে চিঠি লিখব আমাদের এই পৃথিবীর গল্পের ছোট ছোট অংশ নিয়ে, এবং the many countries, great and small, into which it is divided. এবং আমি এই পৃথিবীর গল্পের ছোট ছোট অংশ নিয়ে এবং ছোট বড় অনেক দেশ সম্পর্কে যেভাবে এই পৃথিবী ভাগ হয়েছে। ইউ হ্যাভ রেড এ লিটল অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি। তুমি ইংল্যান্ডের ইতিহাস এবং ভারতবর্ষের ইতিহাস সম্পর্কে সামান্য কিছু পড়েছ। বাট ইংল্যান্ড ইজ ওনলি এ লিটল আইল্যান্ড। কিন্তু ইংল্যান্ড একটা কেবলমাত্র ছোট্ট একটি দ্বীপ। And India, through a big country, is only a small part of the earth's surface. কিন্তু ভারতবর্ষ, যদিও এটা অনেক বড় দেশ, বিশাল দেশ, কিন্তু পৃথিবীর উপরিতলে একটি সামান্য অংশ মাত্র। If we want to know something about the story of the world of ours, we must think of all the countries and all the peoples that have inhabited it, and not merely of one little country where we may have been born. তাহলে আমরা যদি এই পৃথিবীর গল্প কিছুটা জানতে চাই, তাহলে আমাদের সমস্ত দেশের কথা ভাবতে হবে, এবং and all the peoples that have inhabited it,
এবং সমস্ত মানুষের কথা ভাবতে হবে যারা এখানে বসবাস করে, অ্যান্ড নট মেরিলি অফ ওয়ান লিটল কান্ট্রি ওয়্যার উই মে হ্যাভ বিন বর্ন। এবং কেবলমাত্র একটি ছোট দেশের কথা ভাবলে হবে না বা চলবে না যেখানে আমরা জন্মগ্রহণ করেছি। I am afraid I can only tell you very little in these letters of mine. আমি ভয় পাচ্ছি যে এই চিঠিতে আমি অতি সামান্য কিছুই বলতে পারি। But that little I hope will interest you and make you think of the world as a whole. কিন্তু ওই সামান্য কিছুই আমি আশা করতে পারি তোমাকে আকর্ষিত করবে এবং এই সামগ্রিক পৃথিবী সম্পর্কে তোমাকে ভাবাবে, অ্যান্ড অফ পিপলস ইন ইট অ্যাজ আওয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স। এবং এই পৃথিবীর অন্যান্য সকলকে নিজেদের ভাই বোন মনে হবে। When you grow up, you will read about the story of the earth. তুমি যখন বড় হবে তখন তুমি পৃথিবীর বিভিন্ন গল্প শুনবে, পৃথিবী সম্পর্কে বিভিন্ন গল্প শুনবে, and her peoples in fad books, and you will find it more interesting than any other story or novel that you may have read. বলছে তুমি তখন মোটা মোটা বই পড়বে, মানুষজনের এর গল্প শুনবে, তখন তুমি দেখতে পাবে যে তোমার পড়া অন্যান্য গল্পের বই বা উপন্যাসের চেয়েও এগুলো অনেক বেশি আকর্ষণীয়। You know, of course, that our earth is very, very old, millions and millions of years old. তুমি অবশ্যই জানো আমাদের এই পৃথিবী অনেক অনেক বছর পুরানো, লক্ষ লক্ষ বছরের পুরানো ও দীর্ঘ। And for a long, long time there were no men or women living in it. এবং আগে দীর্ঘদিন ধরে এই পৃথিবীতে কিন্তু কোনো নারী বা পুরুষ বাস করতো না। Before the men came there were only animals, and before the animals there was a time when no kind of life existed on the earth. কি বলছে? এই পৃথিবীতে মানুষ আসার আগে শুধু জন্তু ছিল, আর জন্তুরাও আসার আগে এমন এক সময় ছিল যখন পৃথিবীতে কোনো প্রাণের অস্তিত্বই ছিল না। It is difficult to imagine the world of ours which is so full today of all kinds of animals and men to be without them. বলছে এটা কল্পনা করাও কঠিন, এই যে আমাদের পৃথিবী যা প্রাণী মানুষে পরিপূর্ণ একদিন সেটা প্রাণহীন ছিল। বাট সায়েন্টিস্ট অ্যান্ড দোজ হু হ্যাভ স্টাডিজ অ্যান্ড থট এ গ্রেট ডিল অ্যাবাউট দিস ম্যাটার্স টেল আস দ্যাট দেয়ার ওয়াজ এ টাইম হোয়েন দ্য আর্থ ওয়াজ টু হট ফর এনি লিভিং বিং টু লিভ অন ইট। বলছে কিন্তু বিজ্ঞানীরা যারা এইসব ব্যাপারে প্রচুর পড়াশোনা করেছেন এবং প্রচুর ভাবনা চিন্তা করেন, তারা বলে থাকেন যে এমন এক সময় ছিল পৃথিবী যখন প্রচণ্ড উত্তপ্ত ছিল, তখন প্রাণী বাস করতে এখানে পারত না। অ্যান্ড ইফ উই রিড দেয়ার বুকস অ্যান্ড স্টাডি দ্য রকস অ্যান্ড দ্য ফসিলস দ্য রিমেন অফ ওল্ড অ্যানিমালস উই ক্যান আওয়ারসেলফ সি দ্যাট দিস মাস্ট হ্যাভ বিন সো। এবং আমরা যদি তাদের বই পড়ি বা পাথর বা জীবাশ্ম, মানে যেগুলো পুরানো দিনের প্রাণীর অবশিষ্ট অংশ থাকে সেগুলোকে ফসিলস বা জীবাশ্ম বলে, সেইগুলি নিয়ে যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে আমরা নিজেরাই দেখতে পাবো যে আসলে পৃথিবী কিন্তু ওই রকমই ছিল, অর্থাৎ খুবই উত্তপ্ত ছিল। ওকে, আজকের আমরা ইউনিট 1টা পড়লাম, তার বঙ্গানুবাদ জানলাম। ওকে, থ্যাংক ইউ।